ভাবুন আপনি আর আপনার এক বন্ধু ঘুরতে গেছেন নিউ মেক্সিকো শহরে। হঠাৎ সেখানে দাঁড়িয়ে আপনি একটা অদ্ভুত শব্দ শুনতে পেলেন, খুব নিচু একটা গুনগুন শব্দ। আপনি আপনার বন্ধুকে বললেন, তুই কি এই শব্দটা শুনতে পাচ্ছিস? সে অবাক হয়ে বলল, কোন শব্দ? আমি তো কিছুই শুনছি না। আপনি চারপাশে তাকালেন, অন্য মানুষদের জিজ্ঞেস করলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তারাও কিছু শুনতে পাচ্ছে না। তখন আপনার মাথায় একটা প্রশ্ন আসবেই, আমি কি সত্যিই কোনো শব্দ শুনছি, নাকি এমন কোনো ফ্রিকোয়েন্সি অনুভব করছি যা অন্যরা শুনতেই পাচ্ছে না? এই অদ্ভুত অভিজ্ঞতার কথাই বহু মানুষ জানিয়েছেন নিউ মেক্সিকো শহরে। আর এই রহস্যময় শব্দের নাম টেয়াস হাম। কিন্তু প্রশ্ন হল, এই শব্দটা আসলে কোথা থেকে আসে? টেয়াস হল নিউ মেক্সিকোর একটি ছোট শহর। 1990 এর দশকে এখানকার কিছু বাসিন্দা এমন একটি অস্বাভাবিক লো ফ্রিকোয়েন্সি হামিং সাউন্ড শোনার কথা জানান। কেউ এটাকে দূরের কোনো ইঞ্জিনের মতো বলেছেন, কেউ বলেছেন যেন কোথাও একটা বিশাল মেশিন সব সময় চলছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, সবাই শব্দটা শুনতে পেত না। একই জায়গায় দাঁড়িয়ে একজন শব্দ শুনছেন, আর তার পাশের মানুষটি কিছুই শুনছেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল, শব্দটা কোথা থেকে আসছে? এটা কি কোনো ফ্যাক্টরি, দূরের ট্রাফিক, ইলেকট্রিক ইকুইপমেন্ট, নাকি অন্য কোনো এনভায়রনমেন্টাল সোর্স? এই ঘটনাকে নিয়ে বিভিন্ন ইনভেস্টিগেশন এবং রিসার্চ হয়েছে, কিন্তু এমন কোনো একক উৎসকে নিশ্চিতভাবে শনাক্ত করা যায়নি যেটাকে বলা যায় এটাই টেয়াসহিমের আসল কারণ। টেয়াসহিমের অর্থ এই নয় যে কোনো অজানা শক্তি বা সুপারন্যাচুরাল কিছু সেখানে রয়েছে। এরকম দাবির নির্ভরযোগ্য বৈজ্ঞানিক প্রমাণ নেই, বরং গবেষণায় এনভায়রনমেন্টাল নয়েজ থেকে শুরু করে মানুষের অডিটরি সিস্টেম এবং অন্যান্য সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু সমস্যাটা হল, যে মানুষটি শব্দটি শুনছেন তার কাছে সেটা একেবারেই বাস্তব অভিজ্ঞতা। তাহলে রহস্যটা শুধু শব্দটা কোথা থেকে আসে এটা নয়। আরও একটা প্রশ্ন আছে, কেন কিছু মানুষ এই শব্দ শুনতে পান আর অন্যরা পান না? আর এই কারণেই টেয়াস হাম এত বছর ধরে মানুষের কৌতূহল ধরে রেখেছে। কারণ আমরা পৃথিবীর চারপাশের সবকিছু দেখতে পাই না, আর হয়তো সবকিছু শুনতেও পাই না। হয়তো একদিন বিজ্ঞান এই রহস্যের সম্পূর্ণ ব্যাখ্যা খুঁজে বের করবে। হয়তো এর পেছনে থাকবে একেবারেই সাধারণ কোনো কারণ। কিন্তু ততদিন পর্যন্ত একটা প্রশ্ন থেকেই যায়, আপনি যদি টেয়াসে থাকতেন, আপনি কি সেই শব্দটা শুনতে পেতেন? কমেন্টে লিখুন ইয়েস অথবা নাও। আর পৃথিবীর এমন সত্যিকারের রহস্য খুঁজে বের করার যাত্রায় আমার সঙ্গে থাকতে চাইলে মিস্টেরি এক্সপ্লোরারকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের রহস্যটা হয়তো আপনার চোখের সামনেই লুকিয়ে আছে।